तुम क्या अनाइस, इसके अंदर क्या है? सोर्स है, खुद ही देख लीजिए क्या है। एखने की जिनिस आछे बाऊ, एखने लोकल बियर आछे, लोकल बियर, लोकल बियर। ओके, इसकी खाने पर इसको बांग्लादेश में बांग्ला माल बोलता है। आप लोग तो सभी चीज का माल बोलता है। क्या पीरे हो तुमने? लोकल बियर, लोकल बियर। बाहर भी रहा ना, बाहर सब कुछ चला तो मतलब इसको दूर रखिए। क्या उस था, कैमन हुआ सेन पूरा जकाना क्या এরকম রাত আমার সারা জীবনে যায়নি এত ফালতু রাত, এত ঠান্ডা ছিল। কি অবস্থা, কেমন ঘুম হয়েছে? Assalamu alaikum my exclusive viewers. Hi, this is Shahriar and welcome to Shahriar's Memory Channel. Today we are taking you on a journey to one of the most beautiful destinations in India, a place where adventure meets poetry and nature becomes art. Yes, my friend, aajke amra jacchi Sandakfu. Boro gole geche, ekhon kada bhe hoye geche. এই সাইডে আবার অনেক বরফ কম, ঠান্ডায় অবস্থা খারাপ, নাক মুখ সব ঢেকে রাখছি, চোখ দিয়ে ঠান্ডা ঢুকতেছে এখন। ভাই কি অবস্থা আপনাদের? এই যে এখন আমরা রোড ট্রেকিং এর করতে করতে চলে যাচ্ছি, ঠিক আছে। প্রপারলি এত বরফ যেখানে হাঁটতে কষ্ট, কিন্তু ব্যাড লাক, কিন্তু ব্যাড লাক এখানে কোনো গাড়ি চলাচল করে না, ট্রেকিং ছাড়া কোনো উপায় নাই। সো যারা মনে রাখবেন সান্দাকফু আসলে ট্রেকিং করতে হবে, বাট এটাও একটা অ্যাডভেঞ্চার, এটাও একটা মজা, ঠিক আছে। এই যে দেখেন এরকম ওয়েদার পাওয়া আসলে ভাগ্যের বিষয়, ঠিক আছে। আমরা পেয়ে গেছি, হ্যাঁ সুমিতা একটু ট্রেকিং করতে করতে এখন আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি নিচে আপনাদের বোঝাতে পারতেছি না, কারণ মনে হচ্ছে যেন আকাশের সব তারা নিচে মিটিমিটি করে জ্বলতেছে। আজকে আমরা নেপালে আছি, তো শীতে খুবই খারাপ অবস্থা, 7টা আমার ড্রেস পরে আছি টোটাল মনে হয়, সব কিছু লাগে আছি, ঠান্ডায় তাও বরফ হয়ে যাচ্ছি, রুম হিটার নাই। ট্রেকিং করতে করতে এসে জায়গা একটা পাইছি, একটা লজে উঠছি, তো সেখানে পুরাতন সনাতন পদ্ধতিতে দিয়ে রাখছে একটা কম্বল, একটা লেপ। দেখা যাক আজকে রাত কিভাবে কাটে। অনেক ঠান্ডা, কজ বরফ টিনের উপর পড়ে আছে, ফুল রুম ঠান্ডা হয়ে আছে, সাইড দিয়ে সব বরফ জমে আছে, এই জন্য আরো খারাপ অবস্থা। ওকে, মিসি আব্বু, মিসি আম্মু, আজকে কথা হলো না, আজকে মানে জীবনের প্রথম যে একদিন তোমাদের সাথে কথা না হয়ে থাকলো। নেপালে ভেতর ঢুকে গেছি তো, সো ইন্ডিয়ান সিমে কাজ করতেছে না, প্রবলেমটা হয়েছে। ওকে, ব্যাপার না, ইনশাল্লাহ আবার কালকে কথা হবে, আল্লাহ হাফেজ। তুম কিয়া আনাইস, ইসকে আন্দার কিয়া হে? সরস হে, খুদি দেখ লিজে কিয়া হে। এখানে কি জিনিস আছে? কি জিনিস আছে? গম, গম হে, গম হে, গম দেখুন কি জিনিস আছে। গম, গম, হুম। গম কে লোকাল বিয়ার আছে,
ओके इसकी खाने पर इसको मैं बांग्लादेश में बांग्ला के बांग्ला माल बोलता है बांग्ला माल मतलब लोकल आप लोग तो सभी चीज का माल बोलता है सभी चीज का माल नहीं बोलता है माल बोलता है स्पिने के बाद शरीर गर्म हो जाएगा अल्प अल्प करी ओके बियर जैसा बियर जैसा ओके देन तुम्हारा नाम क्या है मेरा डीके डीके होममेड होममेड उसका फुल नेम है मेरा नाम फुल तुम्हारा फुल नाम क्या है डेंजरस खिलाड़ी डेंजरस खिलाड़ी ये तमिल मूवी का नाम है अल्लू अर्जुन का ठीक है तुम्हारा ओरिजिनल नाम क्या है मतलब मेरा तो सागर है राइस बनाते हैं इस रास्ते में चलते चलते नाम भी चेंज हो गया इसके वजह से मैं अभी गैस बंद करके इसे डीके में चलता हूँ सागर चित्री मेरा नाम फुल नेम तो लेकिन अभी चेंज हो गया डीके बोल रहा है मेरे को भी पता नहीं उतना ओके क्या है मेरे को पता नहीं कोई लोग बोल रहे डेंजरस खिलाड़ी कोई दिनेश कार्तिक ओके ओके दैट मींस यू आर इंडियन प्लेयर दिनेश कार्तिक और यू आर द तमिल हीरो अल्लू अर्जुन डेंजरस खिलाड़ी मतलब तुम जस्ट स्टिकर लगा देता है गाड़ी के अंदर बट ये तो लैंड रोवर नहीं है इंजिन लेकिन लैंड रोवर ये उसका कवर चिप है कवर चिप कवर के पास ओके ओके ये ऐसा है राइस की तरह बनाते हैं मत करना तुमको तो मैं वायरल कर दूंगा दूसरा कर रही है सिर्फ मत करो ओके ओके बाहर सब कुछ मतलब इसको दूर रखिए डाल के पीना पड़ता है बोधु के साथ दुआ से प्रॉब्लम है लोकल बांग्ला मद लोकल बियर लोकल बियर लोकल डाला ऐसे थे नेपाली मद खाबा ना कि खाबो नेपाली में खे देखो कैमन लगे देखा सहयोग करते पारो कि ना भाभी जी के बोलूं के भन्दैछ भौजू के भयो टङ देखिए तुमको मैं क्या नाम से पुकारा हूँ बौदी और बौदी दादी दीदी दीदी तुम क्या पका रहा हो चावल उसके राइस राइस तुम दाल पका और एक करी अंडा करी इसके अंदर क्या है इसका गरम पानी गरम पानी ओके तुम चले ओके टाटा आज के हमारे होटल थकते इंजॉयिंग अ लॉट इन नेपाल एक्चुअली नेपाले अन्यरकम एक फीलिंग्स आछे ठंडा अनेक बेशी बट ভালো লাগতেছে এখানকার পরিবেশটা ঠান্ডার ভেতরে কি ফিরে হো তুমি লোকাল বিয়ার লোকাল বিয়ার ভাইরাল করদিন ভাইলে আপনি ভাইরাল করছেন কি এটা এই যে এখন আমাদের আলু ভর্তা হবে আলু ভর্তা আলু ভর্তা ইসকি পাপড় আমি তো হিন্দিতে বলা শুরু করে দিছি মনে হইতেছে ভাত আপনাদের নেপালের প্রচুর বন্ধু আছে আমার প্রচুর বন্ধু না না আমি এক বাত বলছি না আমার মা বাপ পতা নাই চলছি তো আমি ডাডু খাচ্ছি আচ্ছা মানে ভান্দেন দিকা শুনলাম পতা নাই চলছি আমি এটা ভিডিও দেখছি তো কি বলছি হাত ধনে গেলি কি সাবান হ্যাঁ ইহা পর ওকে
রাত্রে কারোর ঠিক মতন ঘুম হয় নাই, প্রচুর ঠান্ডা, গলা ভেঙে গেছে অলরেডি। নেপালে যত ঠান্ডা ছিল জানা ছিল না। আচ্ছা আমি বাইরের ভিউটা দেখাই, বেস্ট অফ দেশ। যাই হোক, সন্ধ্যা 7টার দিকে আমরা যেখান থেকে ট্রেকিং শুরু করেছিলাম সেখানে ফিরে আসলাম। ঠান্ডা যেন বাড়তেছিল, রাত কাটানোর জন্য যে টং হোটেলে নিছি সেটা আমাদের জন্য মোটেই শ্রেয় ছিল না। কি অবস্থা, কেমন ঘুম হয়েছে? কেমন ঘুমানো, আমার জীবনে ঘুম হয় না। সুমিত ভাই কি অবস্থা ভাই, কেমন ঘুমাইছেন? ঘুম আসলে যতটুকু হওয়ার কথা ছিল ততটুকু হয়নি, কারণ হচ্ছে এমনিতে তিনজন অলরেডি অসুস্থ হয়ে পড়ছিল, আর তিনজনের অসুস্থতার মধ্যে আমিও মনে হয় অসুস্থ হয়ে গেছি, এরকম ফিল হচ্ছে। তারপরে যথেষ্ট আল্লাহর রহমতে ভালো। এদিকের রাস্তা এখনো সব আইস। টোটাল 8টা ড্রেস পরে লেপের আর কম্বলের নিচে ঢুকে গেছি, কোনো লাভ হয় নাই, মনে হয় ফ্রিজের ভেতরে বসে আছি। দাঁতে দাঁতে কাঁপন হতে শুরু করলো, তারপর একটু চেষ্টা করলাম বিশ্রাম নিতে। ডান কাত থেকে বাম কাত হলে ঘুম ভেঙে যায়, কারণ যতটুকু শরীর আছে ততটুকু বিছানা গরম থাকে। সবাই খাবার খেয়ে বিছানায় ঘুমিয়ে যায়, কেউ ঘুমাতে পারে না একমাত্র আমি ছাড়া। এর মধ্যে আমাদের তিনজন সদস্যর অলরেডি নাক দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে, তাদের শ্বাসকষ্ট নিতেও সমস্যা হচ্ছে। আমাদের টিমের মধ্যে সবথেকে খারাপ অবস্থা ছিল হচ্ছে শাকিল ভাইয়ের, আমানত ভাইয়ের। সবাই মোটামুটি একটু নর্মাল হওয়ার পরে সবাই আশা করতেছি কখন সকাল হবে। রাত্রে প্রচুর পরিমাণে তুষারঝড় হয়, যেটাতে মনে হচ্ছিল যেন আমাদের এই ছোট টং ঘরটাকে উড়াই নিয়ে যাবে। পরের দিন সকালে আল্লাহর রহমতে রোদের আলোয় তো ঘুম ভাঙল, দেখি সকাল হয়েছে আলহামদুলিল্লাহ। বেডে বসে জানালার পাশে বসে রোদ পোহাচ্ছি, শেষ আকর্ষণ এটাই। আমাদেরকে সব থেকে বড় ধোকা দিয়েছে হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস। আমাদের দেখাইছে তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি, কিন্তু সেটা হয়েছে -10 ডিগ্রি। এটা কোনো কথা? কমার একটা লিমিট তো থাকবে, তাই বললো 20 ডিগ্রি কমতে হবে। তারপর আমরা সকাল 7টায় সান্দাকপুর থেকে মানেবাঞ্জানের উদ্দেশ্যে রওনা দিই। বিকিয়া বাঞ্জান এসে শুনি তুষারপাতের কারণে টংলুর রাস্তা বন্ধ, 1 ঘন্টা বসে থেকে পরে রাস্তা খোলে। তারপর আমরা মানেবাঞ্জান পৌঁছাই। সবাই তো মনে করেন কতই না মজা, সুন্দরকে পাইতে হলে ভয়ঙ্কর পথ আপনাকে পার করতেই হবে।